আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে মুরগির মাংস আর ডিম দিয়ে খুবই মজার এবং সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন এই নাস্তার রেসিপিটি দেখে নেওয়া যাক। তৈরি করার জন্য হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি 1 কাপ পরিমাণের, নিয়েছি একটি ডিম। মিক্সিং বোলের মধ্যে আমি চিকেনটাকে নিয়ে নিচ্ছি। তো এই চিকেনটা এমনভাবে কাটতে হবে যাতে কোনো হাড় না থাকে। তো আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ছোট কিংবা একটু বড়ও করতে পারেন। এর মধ্যে নিয়ে নিচ্ছি একটি ডিম। তো আপনারা চাইলে কিন্তু পরিমাণে বাড়িয়ে একইভাবে তৈরি করে নিতে পারেন। তো দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। তো হাফ চা চামচের মতো আমি লাল মরিচের গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ পরিমাণের জিরার গুঁড়ো, আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টেবিল চামচের মতো সয়া সস নিয়েছি, আপনাদের কাছে না থাকলে না নিলেও চলবে। নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণের ময়দা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের বেকিং পাউডার। এখন আমি এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানোর সময় কোনোভাবেই কিন্তু এখানে পানি ব্যবহার করা যাবে না। ডিমের সাথেই কিন্তু সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়েছি। এক এক করে আমি চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর চুলার আঁচটা লোতে রাখতে হবে। বেশি হাই হিটে ভাজলে কিন্তু চিকেনটা ভিতরে কাঁচা থেকে যাবে। যখন এক সাইড একটু শক্ত হয়ে যাবে ওই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। চিকেনগুলো ভাজতে মিনিমাম 10 মিনিটের মতো সময় লাগবে, যেহেতু আমি চিকেনগুলো একটু বড় পিস করে নিয়েছি। তো সময় নিয়ে ভাজলে কিন্তু চিকেনটা ভালোভাবে ভিতরে সিদ্ধ হয়ে যাবে, তা না হলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমি উল্টে পাল্টে দুই পাশে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি, আর এই একইভাবে কিন্তু আমি বাকি চিকেনের পিসগুলোও ভেজে নেব। সবগুলো চিকেনেই আমি ফ্রাই করে নিয়েছি, আর দেখলেন তো কত অল্প সময়ে এই চিকেনগুলো ফ্রাই করে নেওয়া যায়। বিকেলে কিন্তু এইরকম একটা স্ন্যাক্স আইটেম করলে মন্দ হয় না। ছোট বড় সবার কাছেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।